আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আয়াস, তোমাদের ছোট্ট বন্ধু। তোমরা কেমন আছো বন্ধুরা? আলহামদুলিল্লাহ, সবার দোয়াতে আমি ভালো আছি। থাম্বনেল দেখে বুঝেই গেছো এই রবিবারের প্ল্যান। এই রবিবারে আমাদের পুকুরে আমরা মাছ ধরবো। মাটি আর মশলা দিয়ে আব্বু চারা বানাচ্ছে। একটা কথা কি তোমরা জানো? চারাটা পুরো চাটনির মতো গন্ধ। আব্বু পুকুরে চারা দিচ্ছে, ওই দেখো চারা দিচ্ছে আব্বু। এই চারার গন্ধে মাছেরা আসবে। আব্বু মাছেদের খাবার বানাচ্ছে, ওটার নাম টোপ। পাউরুটি আর পিঁপড়ের ডিম দিয়ে ওটা বানাতে হয়। আরো অন্য কিছু দেওয়া যায়, কিন্তু আমরা দিলাম না। এই মধ্যে আব্বু একটা পার্সেল এসে গেল। আমরা এবার মাছ ধরতে বেরোচ্ছি। সাবাস, ভাইয়া একটা মাছ ধরেছে। প্রথম মাছটা ভাইয়াই ধরলো, আব্বু পারলো না ধরতে। দেখেছো এই মাছটা তিরিং বিরিং করছে। আমি আব্বুকে বললাম, আব্বু সরে যাও, তুমি ধরতে পারবে না, আমি ধরছি। ছিপটা খুব ভারী তো, তাই আমি ধরতে পারলাম না। আব্বুকে আবার দিয়ে দিলাম। এরই মধ্যে একটা বড় মাছ সুতো বড়শি দুটোই কেটে নিয়ে গেল। নতুন বড়শি লাগিয়ে আব্বু আবার মাছ ধরতে বসলো। না, আব্বুকে দিয়ে হবে না, আমি একবার চেষ্টা করে দেখি। ওই যে আব্বু একটা মাছ ধরেছে, আগের মতো এই মাছটাও তিরিং বিরিং করছে। আবার একটা উঠেছে, দেখেছো বন্ধুরা? এই মাছটার গায়েও বড়শি লেগে গেছে। অনেক মাছ উঠেছে, দেখা দাও, দেখা দাও।
অনেক চেষ্টা করেও আমি একটাও মাছ পেলাম না। আমাদের মাছ ধরা আজকের মতো এখানেই শেষ। কত মাছ হয়েছে দেখেছো? একটা মাছ বিড়িং বিড়িং করে লাফাচ্ছে। ওইটা কি মাছ জানো বন্ধুরা? জানলে কমেন্টে জানিয়ে দিও। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিই। আবার পরে দেখা হবে। টাটা, আসসালামু আলাইকুম।